কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এর 4th সেমিস্টারে এসে ফান্ডামেন্টাল অফ ইলেকট্রনিক্স অ্যান্ড ডিজিটাল সিস্টেম কোর্সে আমাদেরকে একটি প্রজেক্ট বানাতে বলে। প্রজেক্ট হিসাবে অনেকে অনেক কিছু বেছে নিলেও আমরা বেছে নিয়েছিলাম ওয়্যারলেস ডোরবেল বা অ্যান্টি থেফট ডিভাইস। তো আজকে আমরা আলোচনা করব আমরা কিভাবে এবং কি কি দিয়ে প্রজেক্টটি বানিয়েছি। তো চলুন শুরু করা যাক। এই সার্কিটটির কাজ হচ্ছে যখনই এর আয়ার ট্রান্সমিটার রিসিভারের নির্দিষ্ট এরিয়ার মধ্যে আমরা হাত রাখবো বা কোনো কিছু যাবে তখন এটা ব্রাজারে সাউন্ড করবে। বিভিন্ন জায়গায় বাসাবাড়িতে এটাকে আমরা ওয়্যারলেস ডোরবেল হিসাবে দেখে আসি অথবা বিভিন্ন বড় কোনো ইন্ডাস্ট্রিতে অ্যান্টি থেফট ডিভাইস হিসাবে দেখে আসি। আমরা এই বড় প্রজেক্টটাকেই ছোট্ট করে ম্যাডামের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। তো চলুন জেনে নেওয়া যাক এই প্রজেক্টটি তৈরি করতে আমাদের কি কি ইকুইপমেন্টস লেগেছে। প্রথমে আমাদের নিতে হবে LM358 মডেলের একটি আইসি, তার সাথে নিতে হবে একটি 3 মিলিমিটারের LED লাইট। সেটা যে কোনো কালারের হতে পারে, তবে লাল হলে সেটা উত্তম। যতবারই কোনো অবজেক্ট আয়ার ট্রান্সমিটারকে ক্রস করবে ততবারই এই লাল লাইটটি জ্বলে উঠবে এবং ব্রাজারটি বেজে উঠবে। তারপরে আমাদের নিতে হবে আয়ার ট্রান্সমিটার রিসিভার পেয়ার। এখানে দুইটা ফটো ডায়োড থাকবে, একটি সাদা রঙের রিসিভার এবং অন্যটি কালো রঙের ট্রান্সমিটার। তারপরে আমাদের তিনটি রেজিস্টর নিতে হবে, একটি 1K 0.25 ওয়াটের এবং অন্যটি 10K 0.23 ওয়াটের এবং অন্যটি 22K 0.25 ওয়াটের রেজিস্টর। সার্কিটটি তৈরি করার জন্য আমাদের একটি ব্রেডবোর্ড দরকার। খুব বেশি বড় ব্রেডবোর্ডের প্রয়োজন হবে না, একটি মোবাইলের সাইজের ব্রেডবোর্ড হলেই যথেষ্ট। একটি 9 ভোল্টের ব্যাটারি এবং তার সাথে একটি ডিসি ব্রাজার নিতে হবে, একটি 0.25 ওয়াটের প্রিসেট নিতে হবে এবং কিছু কানেক্টিং ওয়্যারস। এই যন্ত্রাংশগুলো আপনারা যে কোনো ইলেকট্রিকের দোকানে কিনতে পারবেন। ইকুইপমেন্টসগুলো সব কালেক্ট করা হয়ে গেলে ডায়াগ্রামে দেখানো সার্কিটটার মতো সবগুলো কানেক্ট করে নিতে হবে। খুব সাবধানে কাজকর্ম করতে হবে যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে। যদিও এতটুকু সার্কিট তৈরিতে তেমন কোনো দুর্ঘটনা ঘটবে না, তবুও ইকুইপমেন্টসগুলোর যেন কোনো ক্ষয়ক্ষতি না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবং অবশ্যই সার্কিটটিতে যেন সব ধরনের সংযোগগুলো মজুদভাবে হয়, কারণ সংযোগগুলো ঠিকঠাকভাবে না দিলে কারেন্ট পাস হতে পারবে না বা সিগন্যালগুলো পাস হতে পারবে না। তখন দেখা যাচ্ছে সার্কিটটি কাজ করবে না। কারণ যখন আমরা সার্কিটটি বানিয়েছিলাম তখন আমরা এই সেম ধরনের প্রবলেমটি ফেস করেছিলাম, যার কারণে আমরা সার্কিটটিতে গ্লু ইউজ করেছিলাম এই কানেকশনগুলা মজবুতভাবে দেওয়ার জন্যে। আলহামদুলিল্লাহ তারপরে যে আমাদের সার্কিট ফুল ঠিকঠাকভাবে কাজ করেছিল, কিন্তু তার আগে আমাদের যে কত ঝামেলা পোহাতে হয়েছে এটা নিয়ে। তো সার্কিটটি অবশেষে তৈরি হয়ে গেলে এভাবে ব্যাটারি সংযোগ দেওয়ার পরে যখনই আপনি আপনার হাত এটার উপর দিয়ে পাস করবেন তখনই দেখবেন এই লাল লাইটটি জ্বলে উঠছে এবং ব্রাজারটি বেজে উঠছে। তো চলুন আমাদের প্রজেক্টের ফাইনাল রেজাল্ট দেখে নেওয়া যাক। তো আজকের মতো এই পর্যন্তই। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। হতে পারে আপনার বা আপনার কোনো বন্ধুর এই প্রজেক্টটি অনেক বড় একটি হেল্প হয়ে দাঁড়াবে। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।